দিঘির পাড়ে একটা বড় আম গাছ। গাছের একটি ডাল ঝুলে পড়েছে পানির ওপর। সে গাছে থাকে মা কাঠবিড়ালি আর তার ছেলে কাটুম। একদিন সকালে মা কাঠবিড়ালি কাটুমকে বলল, বাছা, আমি খাবার খুঁজতে গেলাম। তুই আবার আমাদের গাছ থেকে কোথাও যাস না যেন, আর সাবধানে থাকিস। তোর বন্ধু টিনি পাখি আসলে তার সাথে খেলা করিস। আমি গেলাম। ঠিক আছে মা, তুমি নিশ্চিন্তে যাও। এরপর মা কাঠবিড়ালি খাবার খুঁজতে চলে গেল। কাটুমের বন্ধু ছোট্ট পাখি টিনি উড়তে উড়তে কাটুমের কাছে এলো। কাটুম তখন বাদাম খাচ্ছিল। কি করছো ভাই কাটুম, একলাটি বসে? ও, কুটুস কুটুস করে বাদাম খাচ্ছ বুঝি? বাদাম খেতে আমারও খুব ভালো লাগে। খেতে চাও তাই বলো, এই নাও। কাটুম আর ছোট্ট পাখি টিনি একসাথে মিলে বাদাম খেলো। কাটুম আর টিনি ছোটাছুটি খেলছিল। একটু পর কাটুমের মাও গাছে ফিরে আসলো। বাচ্চারা, এত ছোটাছুটি করো না। ঠিক আছে কাকিমা, আমি এখন বাড়িতে চলে যাচ্ছি। মা হয়তো আমাকে খুঁজছে। কাটুম, আমি গেলাম। কালকে এসো কিন্তু, কালকে আবার খেলবো। কাটুম, তোমাকে কতবার বারণ করেছি এত ছোটাছুটি করতে নেই। আমি টিনির সাথে খেলছিলাম মা। যদি হাত পা ফসকে মাটিতে পড়ে যেতে তখন কি হতো? পড়ে গেলে আবার উঠে তোমার কাছে বসতাম মা। মাটিতে পড়লে অনেক বিপদ কাটুম। কিসের বিপদ মা? কত রকম বিপদ আছে। মাটিতে কুকুর, বিড়াল, শিয়াল আরো কত কি আছে। আচ্ছা মা, ওই পানিতে কি আছে? খবরদার খবরদার কাটুম, পানিতে নামবে না। ওখানে তো আরো কত রকম বিপদ। তাছাড়া তুমি সাঁতার জানো না। মা ছেলে গল্প করতে করতে রাত হয়ে যায়। পরের দিন সকালে কাটুমের মা আবারও খাবার আনতে বাইরে চলে যায়। কাটুম একা একা খুবই বিরক্ত হচ্ছিল আর ওর বন্ধু টিনি পাখির জন্য অপেক্ষা করছিল। উফ, টিনি বন্ধু এখনো আসছে না কেন? কাটুম মনে মনে ভাবে, পানিতে মাছেরা থাকে, তাদের কত মজা। আহা, একবার যদি পানিতে নেমে মাছেদের দেশে যেতে পারতাম। ঝুলে পড়া গাছের ডালটিতে বসে কাটুম দেখে পানিতে তার ছায়া পড়েছে। বাহ, পানিতে কি সুন্দর মুখ দেখা যায়। আমাকে দেখতে কত সুন্দর লাগছে। হঠাৎ পানি থেকে একটা মাছ মুখ তুলল আর কাটুমকে বলল, ও কাটুম, দূর থেকে মুখ দেখছো বুঝি? চলে এসো এখানে, আরো ভালো দেখতে পাবে। মাছের কথা শুনেই কাটুম পানিতে লাফ দিল। পানি ছিটকে পড়ল চারদিকে আর কাটুম পানিতে হাবুডুবু খেতে লাগলো। মাছেরা সব দেখতে এলো কাটুমকে। নতুন এলে তাই একটু কাটা ফুটিয়ে দিলাম, ব্যথা পেলে নাকি? ওরে বিড়াল, মাছ খাবি? ভারী লোভ তো তোর, একেবারে পানির ভিতরেই লাফ দিলি। তোকেই একটা গুঁতো মেরে দেই, এখানে আমাদের রাজত্ব চলে। কে তুমি? আমি কাটুম, ওই গাছটায় থাকি। কিন্তু এত বড় হাঁ করছো কেন? চাটুম চুটুম খাটুম গো, মিষ্টি বলে মালুম, কাটুস নয় কুটুস নয়, একটিবারেই খালুম। ওমা, এটা দেখছি বনবিড়াল। আরে না না, এ তো গেছো বাঘের ছানা। দেখছো না গায়ে ডোরাকাটা দাগ? মা, আমি ওর চোখ খাবো। দাও তো তোমার চোখ দুটো। বায়না যখন ধরেছে তখন আর কি হবে, চটপট দিয়েই দাও। মা, তুমি কোথায়? বাঁচাও আমাকে, ওরা আমাকে খেয়ে ফেলতে চায়।
এর মাঝে ছোট্ট পাখি টিনিও কাটুমের সাথে খেলার জন্য কাটুমের বাড়ি আসে। কোথায় তুমি বন্ধু কাটুম? তোমাকে তো খুঁজেই পাচ্ছি না। কান্নার আওয়াজ আসছে কোথা থেকে? কাটুম, তুমি কোথায়? হঠাৎ নিচের দিকে তাকিয়ে টিনি দেখে কাটুম পানিতে হাবুডুবু খাচ্ছে। এরই মাঝে দিঘির পাশের হাঁসটিও কাটুমের কান্নার আওয়াজ পায়। কে কাঁদছে? ওমা, এ তো দেখছি ওই গাছটার ছোট্ট কাঠবিড়ালি ছানা। আহা, ছানাটি পানির ভিতরে পড়ে গেল কিভাবে? দিঘির মাছগুলো যা বদমাশ, ওকে এখনই বাঁচাতে হবে। এরপর টিনি পাখি আর হাঁস মিলে কাটুমকে টেনে মাটিতে তুলে আনে। বড় বোকা ছেলে তো তুমি, ভাগ্যিস আমরা কাছে ছিলাম, না হলে কি দশাই না হতো। পা পিছলে পড়ে গিয়েছিলে বুঝি? না, আমি নিজেই লাফ দিয়েছিলাম। কি সর্বনাশ! অমনটি আর কখনো করতে যেও না। তোমার জায়গা হলো গাছ আর মাছের বাড়ি হলো পানি। যার যেখানে বাড়ি তার সেখানেই থাকা ভালো। মাছেরা কি গাছে উঠে? না, তাহলে তুমি নিজের বাড়ি ছেড়ে পরের বাড়িতে গিয়েছিলে কেন? তুমি এখনো অনেক ছোট, সাঁতারও জানো না। কোনোদিন আর এই ভুল করো না। এরই মাঝে কাটুমের মাও ফিরে এলো। কাটুম বাছা আমার, তোমার গা ভিজলো কি করে? নিশ্চয়ই পানিতে পড়ে গিয়েছিলে। যা দুষ্টু হয়েছো তুমি। মা, আর কখনো পানিতে নামবো না আমি। আমার ঢের শিক্ষা হয়েছে। তুমি যেভাবে বলবে ওভাবে থাকবো। গাছের ডালে ডালে পাতায় পাতায় খেলা করব। গাছ পাতা আমার বাড়ি। আর যদি তোমার হাঁস কাকু আর তোমার বন্ধু টিনি না থাকতো, তাহলে আমি আমার এই কার্টুন বাচ্চাটাকে কোথায় পেতাম? অনেক ধন্যবাদ হাঁস দাদা, আমার ছেলেটাকে বাঁচানোর জন্য। আর ছোট্ট পাখি টিনি, তোমাকে অনেক ধন্যবাদ তোমার বন্ধুর জীবন বাঁচানোর জন্য। আমি জানি শুধু ধন্যবাদে এই ঋণ শোধ হবে না, তাও তোমাদের অনেক ধন্যবাদ। না না বোন, ধন্যবাদের কিছু নেই। কার্টুন তো আমারও ছেলের মতো। হ্যাঁ মাসিমা, কার্টুন তো আমারও বন্ধু। মায়ের মতন নাই বড় সম্পদ, শুনলে মায়ের কথা হয় না বিপদ।